আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি। রীতিমতো আরেকটি কনকা রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। আর ফ্রিজের রিভিউ চালু করার আগে আমি আরেকটি কথা বলে নেই। আমার চ্যানেলটা যেমন নতুন, তার জন্য আমি আপনাদের জন্য একটি ক্যাম্পেইন চালু করছি। ক্যাম্পেইনে কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে নেই। আমার চ্যানেলটা যেমন নতুন, তার জন্য যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ফলো করে দেন। তাহলে কি হবে, আমার কাছে নোটিফিকেশন আসলে ওই টাইমে আমি একটা লটে সিস্টেম করে ইউটিউবে দেবো একটা ফোন আর ফেসবুকে দেবো 3টা ফোন মোট, ঠিক আছে? তাহলে দেরি না করে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেন। ধন্যবাদ। চলুন আমাদের ফ্রি রিভিউ নিয়ে হাজির হই। তো দেখতে পাচ্ছেন কনকা, এটা 315 মডেলের, ঠিক আছে? ফ্রিজেরটা এটা ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপের অংশটা, ডিপের অংশ। আর এটা হচ্ছে আপনার কনকা, আপনার এখানে 10% ডিপের ভিতরে এটা, ঠিক আছে? তারপরে এখানে আছে আপনার নর্মাল অংশটা, নর্মাল অংশ। আর এখানে আমি একটা কথা বলি, এখানে আপনার লক পাচ্ছেন, ঠিক আছে? এখানে অনেক ফ্রিজ কিন্তু লক থাকে না, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে নর্মাল অংশটা, ভালো মতো দেখে নেন আপনারা। এটা হচ্ছে নর্মাল অংশ 1 2 3টা থাক পাচ্ছেন, অনেক বড় বড়। এটা আপনি 19-20 এখানে নিচে মানে ওষা নিচে করতে পারবেন একটা, ঠিক আছে? আর এটাতে নতুন একটা প্রযুক্তি কি, এটার ভিতরে একটা অ্যাক্টিভেট কার্বন ফিটিং করা আছে। এখানে দেখেন অ্যাক্টিভেট কার্বন এই ডালার ভিতরে, ঠিক আছে? দেখেন এখানে আপনি একটা অ্যাক্টিভেট কার্বন ফিটিং করা আছে। এটা আপনার মূলত কাজটা কি, এটা হচ্ছে আপনার খাবারের কোনো জীবন বা কোনো থাকলে, ব্যাকটেরিয়া থাকলে এটা আপনি দূর করে, ঠিক আছে? এটা সব ফ্রিজে থাকে না, শুধু কনকাতে থাকে, ঠিক আছে? আর এখানে আরেকটি টেকনোলজি কি, এখানে দেখেন অন্য ফ্রিজ আপনারা সব ফ্রিজে দেখছেন, এখানে দেখেন আলাদা সিস্টেম একটা লাইটিং বক্স দেওয়া আছে এবং এটা ভলিউম আলাদা একটা ক্যাটাগরি ডিজিটাল, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার লাইটের সুইচ, এখানে লাইট জ্বলবে, এখানে লাইট জ্বলবে, এখানে লাইট করলে আর কি, ঠিক আছে? তার মোটামুটি এটা কোয়ালিটি অনেক মোটামুটি খারাপ না, ভালো। তারপরে এখানে আপনার ভিতরে এই যে আপনি এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, এখানে লকের চাবি, এটা হচ্ছে আপনার ডয়ারে আপনি আর কি এটা খুলতে পারবেন, অনেক বড় দেখতে পারতেছেন। আমি আপনাদের কালারটা আবার দেখাই, তারপর দামের বিষয়ে আসা যায়। এটা হচ্ছে ফুল কালার, ঠিক আছে? দেখেন ভালো করে, এটা হচ্ছে ফুল কালার, কোনটা 315 মডেলের, ঠিক আছে? এটার বর্তমানের প্রাইস আছে আপনার 46,500 টাকা, ঠিক আছে? আমাদের কাছ থেকে যারা নেবেন ডাইরেক্ট কনকা নিলে ডাইরেক্ট 16% ডিসকাউন্টে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান, যারা ইউটিউব থেকে দেখতে চান সবাই সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ফলো করে দেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনার নোটিফিকেশনটা আমার কাছে বেশি বেশি আসবে, আপনার ইয়াটা আর গ্রো হবে, ঠিক আছে? আর দেরি না করে সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করে দেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।